আসসালামু আলাইকুম। মায়ের হাতে সেরা রান্না আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, চিকেন রোল। আসুন কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি। রোলের পুরটা বানিয়ে নিচ্ছি। 250 গ্রাম মুরগির মাংস নিয়েছি টুকরো করে, আর পেঁয়াজ কুচি করে আমি এখানে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সামান্য পরিমাণ মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, হাফ চামচের একটু কম দিয়েছি। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। 4 চামচের হাফ চামচ করে আমি দিচ্ছি। পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম। টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চামচ। সয়া সস দিয়ে দিলাম 1 চামচ। আমি একটু ভিন্ন ধরনের ইউজ করতেছি, টেস্টটা খুবই মজাদার হবে। চিকেনের পুরটা ভেতরে খুবই স্বাদ লাগবে, এই কারণে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মেখে নিতে হবে। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো আমি এখানে। আমার 10 মিনিট হয়ে গেছে, এখন চুলার কাছে নিয়ে যাচ্ছি। চলুন। প্রথমে কড়াই বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। পুরো মাংসটা দিয়ে দিলাম। খুব ভালো করে ভাজা হচ্ছে। আমার এটা প্রায় রান্না হয়ে আসছে, কষানো খুব সুন্দর হয়ে গেছে, সেন্ট বেরোয়েছে। রোলের কিমাটা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। আর রোলের জন্য লিকুইডটা আমাদের এখন বানাতে হবে। সব উপকরণগুলো আমি নিয়েছি রোলের জন্য। প্রথমে 2টি ডিম নিয়েছি, একটু ভালো করে ফেটে নেব। এখানে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি।
ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখানে চিনি দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, 4 চামচের 1 চামচ চিনি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন, কতটুকু আপনারা লিকুইডটা বানাবেন সেই পরিমাণে। এরকম করে ভালো করে একটু ফেটে ভালো করে মানে গুলে নিতে হবে। ময়দা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে ময়দা দিতে হবে। এখানে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনাদের ইচ্ছে মানে বেশি পরিমাণ নিলে, বেশি পিঠা বানাতে গেলে মানে একটু বেশি পরিমাণ নিতে হবে। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আমি একটু লিকুইড মানে উঠিয়ে রাখছি, কারণ পরবর্তীতে আমার রোলের বানাতে এরকমের লাগবে খামিরটা। রোলের জন্য আমি জাস্ট অল্প একটু লিকুইডটা তুলে রেখেছি। চুলায় নিয়ে এসেছি ভাজার জন্য। দেখেন বন্ধুরা, জাস্ট এরকম করে লিকুইডটা মানে করবেন, বেশি পাতলাও না বেশি ঘনও না, ঠিক এইরকমের পরিমাণ আপনারা করবেন। চুলায় কড়াই গরম করতে রেখেছি। এখন একটু জাস্ট সামান্য পরিমাণে একটু তেল নিয়েছি একটা বাটিতে, একটা টিস্যুতে লাগিয়ে আমি কড়াইটা একটু মুছে দেব। এখন একটু ঘুরিয়ে তারপরে এটাকে আস্তে করে বানিয়ে নেব পাতলা একটা রুটির মতো। চিকেন রোলটা খুব অল্পতে সহজেই বানানো যায়, বাচ্চারাও খুব পছন্দ করে। বাচ্চাদের টিফিনের জন্য খুব সুন্দর একটা নাস্তা হিসেবে বানান, বিকেলের নাস্তা টিফিন মানে সব দিকে এটা পারফেক্ট। আস্তে করে তুলে নিয়েছি, একটা প্লেটে রেখে দিচ্ছি। আবার একটু মুছে তারপর আবার একটা দেব। আবার একটু ঘুরিয়ে নিয়ে একদম গোল আকার বানাবো। রুটিটা হয়ে গেছে সুন্দর মতো, আস্তে করে তুলে নেব। আমি সব কটা রুটি এরকম করে ভেজে নেব। আমার সব কটাই ভাজানো হয়ে গেছে। দেখেন বন্ধুরা, অনেকগুলো হয়েছে আমার এখানে। একটা একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে পাতলা পাতলা করে আমি এটাকে রুটিগুলো ভেজেছি। এখন এক পিস নিয়েছি আমি, নিয়ে চিকেন যে তৈরি করেছিলাম সেটাকে নিয়ে এখন পুর হিসাবে দিয়ে দেব। এখানে ব্রেড ক্রাম্ব নিয়েছি,
আপনারা ইচ্ছে করলে এটাকে টোস্ট বিস্কিট গুঁড়ি করে তারপরে এখানে ব্যবহার করতে পারবেন। প্যাকেটের মুখটা কেটে আমি সামান্য অল্প করে বের করব, বেশি একটা বের করব না, অল্প অল্প করে বের করে তারপর আমি এটাকে ইউজ করব। ব্রেড ক্রামের বদলে আপনারা টোস্ট বিস্কিট গুঁড়ি করে নেবেন বা পাউরুটি গুঁড়ো করে নেবেন। এখন একটি রুটি নিয়ে আমি পুরটাকে করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এখানে যে লিকুইডটা আমি নিয়েছি, সর্বপ্রথমে যে লিকুইডটা আমি ভাগ করে রেখেছিলাম এখানে এই লাগানোর জন্য, আরও অন্য কাজের জন্য রেখেছিলাম। এখানে অনেকে ডিম ব্যবহার করে, আমি জাস্ট ডিমের বদলে এটা ব্যবহার করলাম। এটাই মানে ভালো, কারণ এটা স্বাদটা বাড়িয়ে তোলে। আস্তে আস্তে করে রোল করে নিতে হবে। আবার একটু লিকুইডটা লাগিয়ে দিতে হবে। আমার সব কটা বানানো হয়ে গেছে। এখন আমি লিকুইডটা নিয়ে নিয়েছি, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। রোলটাকে একটু গড়িয়ে নিচ্ছি লিকুইডটার ভেতরে। এখন ব্রেড ক্রামের ভেতরে আমি একটু গড়িয়ে নেব। সুন্দর করে লাগিয়ে নিচ্ছি পাশে পাশে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। খুব সুন্দর করে চেপে চেপে আমি ব্রেড ক্রামটা লাগিয়ে নিয়েছি। এখন আস্তে করে প্লেটে রেখে দিলাম। এরকম করে প্রত্যেকটা রোলই আমি এরকমের গড়িয়ে লিকুইডের ভেতরে তারপর ব্রেড ক্রামের ভেতরে লাগিয়ে নেব। ব্রেড ক্রামটা এই কারণেই আমি অল্প অল্প নিয়েছি, কারণ একসাথে বেশি করে নিলে এটা দলা বেঁধে যায়। এরকম করে প্রতিটা ব্রেড ক্রাম আমি লাগিয়ে নেব রোলে। সব কটা বানানো মানে ব্রেড ক্রাম আমার লাগানো হয়ে গেছে। বন্ধুরা, এখন তেলে ভেজে নিতে হবে। তেলে ভাজার আগে আমি কিছু রোল সংগ্রহ করে রাখবো, আপনাদের কাছে শেয়ার করছি। এইভাবে মানে একটা শুকনো বক্স নেবেন আর তার ভেতরে টিস্যুটা সুন্দর করে বসিয়ে দিতে হবে। খুব সুন্দর করে রোলগুলো আমি সাজিয়ে দিচ্ছি।
এরকম করে রোল বক্স করে রাখলে ডিপ ফ্রিজে আপনারা ঠিক 1 মাস পর্যন্ত রাখতে পারবেন। যখন ইচ্ছে তখন বের করে এটাকে তেলে ভেজে তারপর খাওয়া যাবে। আর জাস্ট গেস্ট আসলে তো মানে খুব সহজ উপায়ে আপনি বের করে তাড়াতাড়ি করে ভেজে দিতে পারবেন। আমার এখন আমার রোলগুলো সাজিয়ে রেখে এখন উপরে একটা টিস্যু দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, ঠিক এরকমে করে আপনি যদি বক্স করে রাখেন আপনার সহজেই মানে এটা সংগ্রহ করা হলো 1 মাসের জন্য, খুব সুন্দর থাকে। এখন তেলে ভেজে নেব। কড়াইতে আগে থেকে আমি একটু তেল গরম দিয়েছিলাম। তেলের ভেতরে রোলগুলো ছেড়ে দিচ্ছি। আর ভাজা হয়ে গেছে, আমি আস্তে করে তুলে নেব। একটা প্লেটের উপরে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি সব কটা। চিকেন রোলটা বাচ্চারা খুবই পছন্দ করে। বন্ধুরা, এরকম করে বাসায় অবশ্যই বাচ্চাদের বানিয়ে দেবেন, বাচ্চারা খুব মানে খুশি হবে আর খেতেও পছন্দ করবে। আমার সব কটা ভাজাই হয়ে গেছে, এখন ডেকোরেশনের জন্য নিয়ে যাচ্ছি টেবিলে। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে। উপরে মচমচা মানে খুব সুন্দর মচমচা হয়েছে আর ভেতরে খুব সফট হয়েছে। আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাতে হচ্ছে। নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার ফিরে আসব। আর আপনাদের সুস্থতার কামনা করে আজকে এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।